ধরে নিন আপনি আপনার বাইকে করে কোথাও যাচ্ছেন আর তখনই আপনি আপনার বাইককে থামানোর জন্য ব্রেক দাবান, কিন্তু আপনার বাইক থামলোই না, কেননা আপনার বাইকের ব্রেক ফেল হয়ে গেছে। তো আপনার বাইকের ব্রেক কখনো ফেল হয়ে যায় তো আপনি আপনার বাইককে কিভাবে থামাবেন? দেখুন, এই মতো অবস্থায় অনেক লোক মনে করেন গাড়ির ইঞ্জিনকে বন্ধ করে দেওয়া উচিত, কেননা বাইক ইঞ্জিনের দ্বারাই চলে, আর যদি ইঞ্জিনেই বন্ধ হয়ে যায় তো বাইক থেমে যাবে। কিন্তু ব্রেক ফেল হওয়ার সিচুয়েশনে ইঞ্জিন কখনোই অফ করবেন না, কেননা ইঞ্জিন ব্রেকিং ডাউন কিজ হয়, যে কারণে ইঞ্জিন আপনার বাইককে থামাতে সাহায্য করে। এরপর লোকেরা মনে করেন যে এবার গিয়ার ডাউন করা উচিত, কিন্তু যখনই গিয়ার ডাউন করবেন আপনার গাড়ি স্লিপ করে যাবে, কেননা এখানে হয় দুটা ভুল। প্রথম ভুল যে তারা গিয়ার ডাউন করার সময় পুরো ক্লাচ ছেড়ে দেন।